মর্নিং। রটি দ্য রটুলার পেজে আমরা চলে এসেছি। আমি রটি, আমার ছেলের ফুটবল খেলতে গিয়ে পায়ে একটা চোট লাগে, সেটা ইনফেকশন হয়। তা আমাদের অফিসে মেডিকেল ইউনিট আছে। রটি জোর জবস্তি জানেন আমাদের সঙ্গে আসবে, দাদাকে ছাড়বে না। এই যে আমরা এসছি, আমাদের অফিসের ভেতরটা খুব সুন্দর, গাছপালা, পুকুর, মাঠ, কি নেই। রটি সেটা দেখতে দেখতে যাচ্ছে। রটিকে শুধু দেখুন, ও যখন রাস্তায় বেরোয় ওর তখন টোটালি চেঞ্জ থাকে, একদম ঠান্ডা। এই যে অফিসের ভেতর নেমেছি আমাদের মেডিকেল ইউনিটের সামনে, যেহেতু এখানে ডাক্তারবাবুরা আছেন, পেশেন্টরা আছে, ভেতরে ঢুকতে পারবো না, আমরা বাইরেই ছিলাম। রটির কাজ শুরু করে দিয়েছে, বৃক্ষে জলদান, সেটা তো ওর কর্তব্য, ও করছে। আমি আমার ছেলেকে বললাম, যাও তুমি ভেতর থেকে গিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে ঘুরে এসো, আমি বাইরে আছি। আর রটিকে দেখুন কি শান্ত, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখছি ওকে সব কিছু দেখতে হবে। আর সব থেকে বড় বিষয় ওর এই শান্ত ভাবটা, ও কি করে এত কন্ট্রোল করে আমি শুধু ভাবি। বাইরে এত লোকজন দেখে, নতুন জায়গা, ওর কোনো ব্যাপার না। এই যে ছেলের সঙ্গে একটু খেলে নিল, ছেলে ডাক্তার দেখিয়ে এসছে, পরে ড্রেসিংটা হবে। এই যে আমরা একটু ঘুরছি, আমাদের অফিসের পেছনে একটু জায়গা আছে, সেখানে ওকে আমরা নিয়ে যাচ্ছি। যে এই যে শুকনো পাতার ওপর মচ আওয়াজ হয় জানেন, সেটা বেশ ভালো লাগে। এই যে ওরা দুই ভাই ঘুরে ঘুরে দেখছে, সত্যি তো। এবং রটি কিছুতেই আসতে চাইছে না জানেন, এত বড় জায়গা তো পায় না, কোনো পোষ্যই পায় না আমার মনে হয়। এরম জায়গা পেলে ওদের খুব খুব আনন্দ হয় জানেন। যাই হোক, সবসময় তো আনা যায় না, আজকে যেহেতু আমার ছেলের শরীরটা খারাপ, পায়ে লেগেছে, তাই নিয়ে এসেছিলাম। আর এনাকে দেখুন, আমাদেরই কলিকের একজন মেয়ে ডাক্তার দেখাতে এসছে, রটিকে দেখে অবাক একদম। দেখুন, কে বলবে রটুলার প্রথম দিন দেখেছে, এবং ও জানতো না ওর পেজ আছে, সেদিনকেই ফলো করেছে, এবং ও কথা দিয়েছে ও প্রতিনিয়ত দেখবে। এই যে দিদির সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর দেখুন, শান্ত। আমি তো বারবার বলি রটুলার যে এরকম হয় এটাই স্বাভাবিক। রটুলার হিংস্র হবে এটা মানে একটা অস্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, ও বলছিল খুব পাওয়ারফুল, হ্যাঁ পাওয়ারফুল তো হবেই। আর সব থেকে বড় বিষয়, ওখানে হঠাৎ করে আমার এক আত্মীয় আসে, তাদের সঙ্গে দেখা হয়ে যায়, তারাও ডাক্তার দেখতে এসেছিলো। এই যে ও হচ্ছে এক দাদা হয়, মানে আমার ভাইপো। ও ছোটোবেলায় রটিকে দেখেছিল, তখন রটির এই 3-4 মাস। রটি কিন্তু মনে রেখেছে, এই যে ওর সঙ্গে ঘুরছে, ড্রাইভার আঙ্গাকে দেখছে। রটির তো খুব আনন্দ জানেন, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এত নতুন নতুন লোক দেখছে, ও কী করে বোঝে কে জানে। আর সব থেকে বড় বিষয় এইটাই হচ্ছে, আমি গর্ব করি রটির এই বিষয়টা। এই যে এতগুলো গাড়ি, ও কিন্তু আমার গাড়ি কোনটা ও জানে। এই যে পেশেন্টরা আসছে, এক ম্যাডাম চলে যাচ্ছিলেন, তিনি আবার বেরিয়ে এসে আমাকে ডাকছেন, ওকে একটু নিয়ে আসুন না দাদা। এই যে রটিও গিয়ে দেখছে, যেন রটিকে দেখে সবার রোগ বিসুখ অর্ধেকটা হয়ে গেল। রটি তুই এরকমই থাক, ভালো থাক। এই যে দাদার পাটা কেটে গেছিলো, আপনারা দেখুন, আশীর্বাদ করুন যেন ভালো থাকে।